সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সন্ধান টিভির নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের সন্ধান টিভি অবস্থান করছে পাবনা জেলার ঈশ্বরদী থানার অরণখলাতে। এই অরণখলারই আজিবর কাকার খামারে। তো এর আগেও আজিবর কাকার বেশ কয়েকটি পর্ব আপনাদের দেখাইছি। ওনার ফার্মে মূলত ছোটো ছোটো সাইজের বকনা বাচ্চা ও প্রেগনেন্ট গাভী থাকে। তো প্রতিবারে নেয় এবারও উনি বেশ কিছু ছোটো ছোটো সাইজের বকনা বাচ্চা ও প্রেগনেন্ট গাভী সংগ্রহ করছে। তো আমাদের আজকের পর্বে আমরা সেই বকনা বাচ্চা ও প্রেগনেন্ট গাভীগুলোই দেখাবো, আর এইগুলো কেমন বয়সের, কী জাতের বা কেমন দাম হলে উনি বিক্রি করবে সেই সব বিষয়ে আপনাদের জানাবো। তো বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম। আসসালাম রাহমাতুল্লাহ বারাকাতুহু। কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এবার বোধহয় দীর্ঘদিন পর প্রোগ্রাম করতেছেন। করোনার জন্য বন্ধ ছিলেন? করোনার সময় একটু বন্ধ ছিলাম। এখনো তো করোনা চলছে, দেশ লকডাউন, বহিরাগত প্রবেশ নিষেধ। তো এই অবস্থায় কিভাবে সংগ্রহ করলেন? গ্রাম থেকে করলে আসছি কিছু গরু, আগে তো 2-4 দিন ছিল, ঠিক আছে, আরো কালকে 5টা বিক্রি করে দিছি। আচ্ছা, তারপরে আপনারা আসলেন, এই যে সবকিছু মিলে ঝিলায় একটা প্রোগ্রাম করছেন। আর বেশি যে অনলাইনে গরু বেশ কিছু করে থাকতেছি। কালকে যে আসছে না, যেমন লোক আসতো না, আমার অ্যাকাউন্টে টাকা লাগাই দিতে গরু পুষাই দিয়েছে। কালকে যে 5টা বিক্রি করলেন, এটা কিভাবে বিক্রি করলেন? অনলাইনে টাকা দিয়ে দিয়েছে, ওনার বাসায় গাড়ি দিয়ে গরু পাঠাই দিয়েছে নিজের লোক দিয়ে। কোন জায়গায় পাঠাইছেন? এই যশোরে। যশোরে। আচ্ছা, তো কি বকনা পাঠাইছেন না গাভী? বকনা। 5টা বকনা পাঠাইছেন। আচ্ছা, তো বেশ কয়েকটা বকনাও আছে, এই পাশে প্রেগনেন্ট গাভীও আছে, সার বাচ্চাও আছে, সব কিছুই আছে। তো চলেন আমাদের এক পাশ থেকে দেখান আর এগুলো সম্পর্কে একটু বর্ণনা জানান। এই যে এই পাশে একটা বকনা বাচ্চা আছে, এটা কি জাতের? জার্সি। আচ্ছা, কেমন বয়সের? বয়স 12-13 পড়ছে। 12 শেষ হয়ে 13 পড়ছে। আচ্ছা, পার্সেন্টেজের দিক দিয়ে কেমন আছে? 85 এর মতো হবে। আচ্ছা, তো এগুলো তো কনসেপ্ট করতে আরো 2-3 মাস সময় লাগবে। জি। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এটার? এটার দাম সব 75,000 দাম চাচ্ছেন। দরদাম করে বিক্রি করবেন? কিছু কম বেশি করা যাবে। আচ্ছা, তো ওই পাশে কালো করে আর একটা আছে। তো ওই পাশে কালো করে আর একটা বকনা আছে, এটা কি জাতের? এটাও হলস্টেইন ফ্রিজিয়ান। হলস্টেইন ফ্রিজিয়ান। জি। এই বকনাটার বয়স কেমন? বয়স ধরেন 17 মাসে কনসেপ্ট হয়েছে। 2 মাস আগে 19 বয়স। 19 মাস বয়স, 17 মাস বয়সে কনসেপ্ট হয়েছে। আচ্ছা, 2 মাসে তো চেক দেওয়া যায় না আসলে। 3 মাস ছাড়া চেক চলে না। আচ্ছা, তো আপনার 1 মাস লালন পালন করে চেক দিয়ে বিক্রি করতে পারতেন। জি। কেউ এরপর কথার বিশ্বাসের পর যদি কেউ নিয়ে থাকে তাকে দেওয়া যাবে। আর যদি না নেয়, আমার ধরেন 3 মাস পরে চেক দিয়ে বিক্রি করবে। আচ্ছা, তো দর্শককে বৈশিষ্ট্য আছে, সাদা একদম প্রিন্ট, ভালো করে দেখেন। আর 1 মাস পরে এটা চেক দেওয়া যাবে। আচ্ছা, তো কেমন দাম পড়বে এটার? এটা চাওয়া 85। 85,000 দাম চাচ্ছেন। কম বেশ করে বিক্রি করবেন? খুব একটা কম হবে না আর কি। তো এটার কি কার্ড করা আছে? জি, কার্ডও করা আছে। আচ্ছা, এই যে এই পাশে আর একটা বকনা বাচ্চা আছে, এটা হলস্টেইন ফ্রিজিয়ান। এই বকনাটার বয়স কেমন? বয়স হচ্ছে 14 পড়ছে। 14 পড়ছে। কনসেপ্ট করছে কি? না, কনসেপ্ট করে নাই। আচ্ছা, আর তো খুব শীঘ্রই তাহলে আসার কথা। 14 মাস যেহেতু হয়ে গেছে, কোনো কি লক্ষণ পাচ্ছেন? না, এখনো ধরেন 15-16 মাসে কনসেপ্ট হবে। আরো 2 মাস সময় লাগবে, 2 মাস 3 মাসের মতো। আচ্ছা, তো এটা কেমন দাম চাচ্ছেন? এটা চাওয়া ধরেন 75 দাম চাচ্ছেন, কম বেশ করে বিক্রি করবেন? আমার নিজের ফার্ম, আমি তো কোনো লোকে কোনো কিছু দেওয়া লাগবে না, ঠিক আছে, কোনো দালাল করা লাগবে না, কিছু লাগবে না। আমার নিজের ফার্ম 10 টাকা কমে বেচতে পারবো সে কাস্টমারের কাছে। তো এগুলো যেহেতু যে প্রথমটা দেখলাম একটা রেডি বকনা, এটা একটা রেডি বকনা, এই রেডি বকনাকে কি খাবার দিচ্ছেন? যে কি খাবার দিলে সময় মতো হেঁটে আসবে? গমের ভুসি আর ধানের আপনার হচ্ছে খ্যার, এটাই, আর কিছু খাওয়াই না। খ্যার আর হচ্ছে গমের ভুসি দেন, আর কিছুই দেন না? এই খাবার দিলে কি হেঁটে আসবে? হ্যাঁ। আচ্ছা, তো এটা 75,000 দাম হলে বিক্রি করবেন? তো দেখতে যে একটা আছে, এটা 8 মাস যা 9 মাসে পড়ছে, প্রেগনেন্ট। আচ্ছা, দর্শককে দেখান কি ওলানটা পড়ছে, এই জায়গা, আর এত স্বাদের, খুব বৈশিষ্ট্য ভালো আছে। আচ্ছা, 8 মাস শেষে 9 মাস পড়ছে, মানে এখনো মাসখানেক সময় লাগবে এটা বাচ্চা দিতে। আচ্ছা, ফার্স্ট টাইম। দাঁতে হয়েছে কি? 2 দাঁত হয়ে গেছে অলরেডি। আচ্ছা, তো এটা তো আগে কখনো বাচ্চা দেয় না, এই প্রথম বাচ্চা দিবে। পেটে বাচ্চা আছে বর্তমানে। কেমন দুধ হবে এটা কি কোনোভাবে বলা সম্ভব? 15-16 দুবেলায়। 15-16 এরকম একটা আইডিয়া করতেছেন? অ্যাকুরেট যে এরকম হবে তাও তো না। দেয়ার মালিক আল্লাহ, এটা বৈশিষ্ট্য বলে বোঝা যায় আর কি। আচ্ছা, যে এটা কতটুকু দুধ আসতে পারে, তো সেই বৈশিষ্ট্যের উপরে আপনারা এটা বলতেছেন যে এরকম দুধটা হতে পারে। ভালো গরু না বড় গরু দেখছেন? আচ্ছা, বৈশিষ্ট্য
তো কেমন দাম পড়বে এটা কি বলতে পারবেন? চাওয়া 1,90,000, 1,80,000 হলে বেচা যাবে। 1,90,000 দাম চাচ্ছেন, 1,80,000 হলে বিক্রি করবেন। আচ্ছা, তো গাভীর দাম কি আগের মতোই আছে নাকি কিছুটা কম বেশি হয়েছে? কম আছে। এসব বড় কিনা আপনারা বলেন যে দর্শকদের বলেন 2 লাখ করে বিক্রি করেছি, আগের থেকে কেমন যাচ্ছে? আগের থেকে তুলনামূলক দাম কম, আরো কম তো বিক্রি করবেন। আচ্ছা, এই পাশে সাদা কালো দেখতে আরেকটা আছে, এটা হলস্টাইন ফ্রিজিয়ান, কেউ বলে রানী শঙ্কর, আসলে রানী শঙ্কর বলে কোনো জাত নেই, হলস্টাইন ফ্রিজিয়ানটাই মেইন। আচ্ছা, এই গাভীটার বয়স? বয়স 2 দাঁত। 2 দাঁত? জি। পেটে বাচ্চা? না, গাভী বাচ্চা আছে, এটার সঙ্গে বাচ্চা আছে? বাচ্চা আছে। বাচ্চাটা কোথায়? বাচ্চাটা ওই যে বাইরে আছে, ওই যে ওই পাশে যেটা বেঁধে রাখছেন ওইটা? জি জি। আচ্ছা, তো বাচ্চাটা কতদিন বয়স হয়েছে? বাচ্চার বয়স হয়েছে 15 দিন। 15 দিন বয়স হয়ে গেছে, তাহলে তো দুধ পাচ্ছেন? দুধ পাচ্ছি। কেমন দুধ হয়? 16-17 এমন। সকাল বিকাল মিলে? সকালে কতটুকু? 10-11। আচ্ছা, আর বিকালে? 5। আচ্ছা, তো এগুলো তো দুধের গাভী, এটা যেহেতু, তো না দেখে দেখে দুধের গাভীটা কিভাবে সংগ্রহ করবে এই সময়? আপনি দোয়াই নেবে, যে ভিডিও কল দিবে আমরা দোয়াইবো, একটা দুধ দেখে ও সে বুঝতে পারবে যে কত দুধ হলো, তার সামনে আমরা কাটা দিয়ে মাপাই দেবো ওজন। আচ্ছা, এইভাবে দিবেন, তারপরে তো একটা ঝুঁকি থেকেই যায়। জি জি। আচ্ছা, তো দুধের একদম গ্যারান্টি থাকবে? হ্যাঁ, গ্যারান্টি। আচ্ছা, তো এটা কি ফার্স্ট টাইম বাচ্চা দিচ্ছে? আমাদের কাছে আসবে, নিজের 2-3 দিন ধরে দোয়াই নিয়ে সে লোক নিতে পারে। আচ্ছা, তাহলে তো খুবই ভালো মানের একটা গাভী। জি। কেমন দাম চাচ্ছেন এটা? 2,40,000। 2,40,000 দাম চাচ্ছেন? দামটা তুলনামূলক একটু বেশি হচ্ছে না? বেশি না, এটা প্রথম রানী শঙ্কর, কেউ বলবে, কেউ আমরা বলি হলস্টাইন ফ্রিজিয়ান, দর্শকদের দেখান, ঠিক আছে? আচ্ছা, খুব মান ভালো, বৈশিষ্ট্য বলি, এই কারণে দামটা একটু বেশি। জি। আচ্ছা, তো ওই পাশে তো কিছু ষাঁড় বাচ্চা ও বকনা বাচ্চা রাখছেন, চলেন সেইগুলা দেখি। এই যে এই পাশে একটা ষাঁড় বাচ্চা আছে বোধহয়, এটা ষাঁড় বাচ্চা। কি জাতের ষাঁড় বাচ্চা? হলস্টাইন ফ্রিজিয়ান। হলস্টাইন ফ্রিজিয়ান, সাদা কালো হলস্টাইন ফ্রিজিয়ান। আচ্ছা, তো ষাঁড় বাচ্চাটার বয়স কেমন? বয়স ধরেন 11 মাস যায়, 12 পড়ছে। 11 শেষ হয়ে 12 পড়ছে। আচ্ছা, তো এগুলো তো তাহলে দীর্ঘদিন লালন পালন করতে হবে মাংসের জন্য উপযুক্ত হতে হলে। আমি মনে করবো যে ছোট থেকে লালন পালন করি, বড় করাটাই বেটার, বড় থেকে ছোট হওয়া ভালো না। আচ্ছা, ঠিক আছে। তো কেমন দাম চাচ্ছেন এটার? এটার দাম চাওয়া 65-62 হলে বেচা যাবে। 65 দাম চাও, 62 হলে বিক্রি করবেন। যে এই পাশে একটু বড় সাইজের দুইটা আছে, এই যে কালো করে একটা আছে, এটা অস্ট্রেলিয়া, অস্ট্রেলিয়ান জাতের। জি। এটার বয়স কেমন আছে? এটা ধরেন 15-16 পড়ছে। 15-16 পড়ছে। দাঁতে হয়েছে কি? না, দাঁতে হয়নি। দাঁতে হতে তো আরো 2-3 মাস সময় লাগবে। আচ্ছা, তো এটা কেমন দাম চাচ্ছেন? এটা 75 চাওয়া, 70 হলে বিক্রি করব। 75 দাম চাও, 70 হলে বিক্রি করবেন। যে দামটা চাচ্ছেন এটা কি মাংসের হিসেবে দাম চাচ্ছেন নাকি লালন পালনের হিসাবে? লালন পালন হিসাবে চলে। মাংসের থেকে লালন পালনের গরুর দামটা কি বেশি হয়? বেশি বেশি। আচ্ছা, এই যে এই পাশে লাল দেখতে আরেকটা আছে, এটা দেখেন দর্শককে, এটা কি জাতের? এটা ধরেন দেশি গরু, সিন্ধি গরু। সিন্ধি, আমাদের দেশির সঙ্গে ক্রস। জি। আচ্ছা, এটার বয়স কেমন আছে? এটার বয়সও অমনি হবে, 14-15। 14-15 এইরকম হবে। জি। আচ্ছা, তো এটা কেমন দাম পড়বে? এটা ধরেন চাওয়া 80-75 হলে বিক্রি করা যাবে। আচ্ছা, তো আমরা যারা যে ষাঁড় বাচ্চাগুলো সংগ্রহ করব, ষাঁড় বাচ্চা সংগ্রহ করার আগে কি কি দিকগুলো লক্ষ্য রাখবো এটা একটু বলেন তো। কম্বল দেখে, মাথা দেখে, হাত পাও দেখে, চামড়া লুজ দেখে, এই যে এমন এমন চামড়া আমরা টাইনে দেখে, এরকম গদ্দার দেখা, ঠিক আছে? তাহলে সঠিকভাবে পরিচর্যা করলে এটা থেকে ভালো ফিডব্যাক পাওয়া যাবে। আচ্ছা, তো এটা 80 চালাম, 75 হলে বিক্রি করবেন। আচ্ছা, তো প্রায় প্রত্যেকটা ষাঁড় বাচ্চা, ওই পাশে প্রেগনেন্ট গাভী, এই পাশে বকনা বাচ্চা, সবই তো দেখলাম। পরিশেষে দর্শকদের উদ্দেশ্যে আসলে যদি কিছু বলতেন, তারা কিভাবে সংগ্রহ করবে এখন বা কিভাবে আসবে যাবে? আমাদের কাছে অনলাইনে ওর পছন্দ হবে, ভিডিও কলে গরু দেখবে, তারা দেখে যদি চয়েস হয় সে লোক আমার থেকে অনলাইনে টাকা দিবে, তার বাসায় আমরা নিজের লোক দিয়ে পাঠাই দিব। আচ্ছা, এতে কোনো ঝুঁকি থাকে না তো? কোনো ঝুঁকি থাকবে না, তার বাসায় যাওয়া না পর্যন্ত আমাদের রিস্ক আমাদের। আচ্ছা, ঠিক আছে, তার বাসায় পৌঁছা দেবো তখন তার রিস্ক। আচ্ছা, এটা বলবো দর্শক। তো এইভাবে লেনদেন করতেছেন বর্তমানে? আচ্ছা, তো ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য, আর আপনার বকনা বাচ্চা, ষাঁড় বাচ্চা ও গাভীগুলো দেখানোর জন্য। আসসালামু আলাইকুম।